সূর্য, যা সায়েন্স বলে নিউক্লিয়ারের ফ্র্যাকশন, যা হতে তাপ আর আলো নিঃসৃত হয় পৃথিবীতে। দেখতে পাচ্ছেন আমি ঘামাচ্ছি, কারণ পরিবেশ থেকে এই রোদের কারণে আমার তাপমাত্রা বেড়ে যায়। কারণ পরিবেশে আর্দ্রতা বা জলীয় কণা আমার শরীরে ঘাম হয়ে বেয়ে পড়ছে। যখন আমার শরীর তাপমাত্রা পরিবেশের সাথে সমানুপাতিক হবে, তখন সুপ্ত তাপ বিক্রিয়াতে বাতাসের সাথে আবার মিশে যাবে বা শুকিয়ে যাবে। এই কোল্ড লিকুইড কোনো নির্দিষ্ট কক্ষে কোনো পদ্ধতিতে সরবরাহ করলে তা পরিবেশে উচ্চ তাপমাত্রার সাথে সুপ্ত তাপ বিনিময়ের ফলে আর্দ্রতা দূর করে কক্ষটিকে শুষ্ক বা শীতল করে দিবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা পাইপের মধ্যে বা কোনো কিছুর মাধ্যমে কোল্ড লিকুইডকে ফ্যানের বাতাসের মাধ্যমে রুমে বা কক্ষে সঞ্চালন করানো হচ্ছে, যার ফলে পরিবেশ থেকে আর্দ্রতা বা জলীয় কণাকে অপসারণ করার মাধ্যমে রুমকে শীতল বা ঠান্ডা করা হয়। ভ্যাপার কম্প্রেসর রেফ্রিজারেশন সাইকেলের মূল কম্পোনেন্ট হচ্ছে কম্প্রেসর, যা তরল হিমায়ুকে সংকোচন করার ফলে হিমায়ুকের তাপমাত্রা বেড়ে বাষ্পীভূত হয়। বাষ্পীভূত হিমায়ক কন্ডেন্সারে প্রবেশ করলে বাষ্পীভূত হিমায়কের তাপমাত্রা কমিয়ে আনলে তাপ তরলে পরিণত হতে থাকে। যেমন পানিকে তাপ প্রয়োগ করলে তা বাষ্পীভূত হয়ে পরিবেশের সাথে মিশে যায় এবং পরিবেশের তাপমাত্রা বেড়ে যায়। ঠিক শীতল কোনো উৎস পেলে তা পানি হয়ে ঝরতে থাকে, একসময় পরিবেশের তাপমাত্রার সাথে সমানুপাতিক হয়ে যায়। কন্ডেন্সারের উচ্চ তাপমাত্রায় বাষ্পীভূত হিমায়কের তাপমাত্রা কমানোর জন্য ফ্যান ব্যবহার করা হয়, উচ্চ তাপমাত্রার হিমায়ককে তরলে পরিণত করার জন্য। একসময় তরল হিমায়ক প্রশস্ত রাস্তা হতে সরু রাস্তা দিয়ে প্রবেশ করতে থাকে, তখন হাই প্রেসার হিমায়ক স্প্রে হতে থাকে, যার নমুনা আমরা দেখতে পাচ্ছি। একটি স্প্রে বোতল স্প্রে করছে। উচ্চ তাপমাত্রার উচ্চ প্রেসারের হিমায়ক যখন স্প্রে হতে থাকে, তখন হাই প্রেসার হাই টেম্পারেচার হিমায়ক লো প্রেসার লো টেম্পারেচার হিমায়কে পরিণত হতে থাকে। হিমায়কের প্রেসার কমে গেলে হিমায়কের তাপমাত্রা কমে যায়। নিম্ন তাপমাত্রায় হিমায়ক পাইপের মধ্যে প্রবেশ করলে পাইপের তাপমাত্রা পরিবেশের থেকে কমে যায়, আর এই চেম্বারটিকে বলা হয় ইভাপোরেটর। ভ্যাপার কম্প্রেসর রেফ্রিজারেশন সাইকেলের মূল কম্পোনেন্ট হচ্ছে চারটি: কম্প্রেসর, কন্ডেন্সার, ইভাপোরেটর এন্ড এক্সপানশন বাল্ব। এই কয়টি পদ্ধতি অনুসরণ করে রুমের তাপমাত্রা কমিয়ে শীতল করা হয়। আমরা একটি নমুনা দেখতে পাচ্ছি। এখানে একজন লোক স্প্রে করছে বোতলটিকে। স্প্রে করার সাথে সাথে এখানে আর কি প্রেসার কমে গেল। যে লিকুইডটা ছিল, লিকুইডের প্রেসার যখন কমে যাবে তখন এইটার বোতলের টেম্পারেচার কমে যাবে, লো প্রেসার লো টেম্পারেচার। যখন আবার ভরা হবে তখন এর প্রেসার হাই হয়ে যাবে, তখন হাই প্রেসার হাই টেম্পারেচার। যেমন ইভাপোরেটর থেকে আগত হিমায়ক জিরো টেম্পারেচার যখন আসে, তখন পিস্টনের কম্প্রেসের ফলে 80 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় হিমায়ক উচ্চ তাপে পরিণত হয়। আমরা এখানে স্ক্রল টাইপ কম্প্রেসরের একটি পিস্টন দেখতে পাচ্ছি। এখানে হিমায়ক যখন এই কম্প্রেসরে প্রবেশ করে তখন এই স্ক্রল টাইপ কম্প্রেসরের পিস্টন তখন এই স্প্রিঙ্গলের এই চক্রের মাধ্যমে এটিকে উত্তপ্ত করে, আর এই উত্তপ্ত হিমায়ক তখন প্রেসারের মাধ্যমে পাইপে প্রবেশ করতে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে হিমায়ক ইভাপোরেটর থেকে আগত হিমায়ক যখন কম্প্রেসরে প্রবেশ করে তখন ইভাপোরেটর থেকে হিমায়ক লেস হতে থাকে, প্রেসার কমতে থাকে। এই কারণে কিন্তু ইভাপোরেটরের তাপমাত্রা কমে যাবে। এখানে কম্প্রেসর থেকে যখনই উচ্চ চাপে প্রেরণ করা হচ্ছে তখন কন্ডেন্সার কিন্তু উত্তপ্ত হয়ে যাচ্ছে। তখন আউটডোর ইউনিটে একটি ফ্যান ইউজ করা হচ্ছে। ফ্যান ব্যবহার করার মাধ্যমে 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এটি লিকুইডে পরিণত করা হচ্ছে। যেমন আমরা সূর্যের কিরণ যখন পৃথিবীতে থাকে তখন আর্দ্রতা তাপীয় আকারে থাকে। যখনই কোল্ড কোনো কিছু বা হিমায়কের কোনো কিছু সংস্পর্শে আসে তখন তাপমাত্রা সরে গেলে তা লিকুইডে পরিণত হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কন্ডেন্সারে উচ্চ তাপমাত্রার হিমায়ককে বা ফ্যানের বাতাসের মাধ্যমে পরিবেশের তাপমাত্রার সাথে যখন আনা হয় তখন হিমায়কের তাপমাত্রা কমে যায়। তখন ডিসচার্জ পাইপ বা সাপ্লায়ার পাইপ দিয়ে তখন হিমায়ককে
ইনডোর ইউনিটে প্রবেশ করানো হয়। আর ইনডোর ইউনিটে যখন প্রবেশ করা হয় তখন এক্সপানশন ভালভ, যা হচ্ছে প্রশস্ত রাস্তা হতে সরু রাস্তায় প্রবেশ করার একটি মাধ্যম। আর এখান থেকে হিমায়ক স্প্রিঙ্গল হওয়ার মাধ্যমে লো প্রেসার তৈরি হয়। লো প্রেসার তৈরি হওয়ার মাধ্যমে লো প্রেসার লো টেম্পারেচারে পরিণত হয়। এক্সপানশন ভালভ অনেক ধরনের হয়ে থাকে, তার মধ্যে এটি হচ্ছে থার্মাল এক্সপানশন ভালভ। পাইপের টেম্পারেচার পরিবর্তন হওয়ার সাথে সাথে ওই থার্মাল এক্সপানশন ভালভে আমরা দেখতে পাচ্ছি একটি স্প্রিং আছে, স্প্রিংটা প্রেস করে স্প্রিংটা আপ হয়। স্প্রিং আপ ডাউনের মাধ্যমে এটার রাস্তা ওপেন হয় এমনকি রাস্তা ক্লোজ হয়, যা আমরা চিত্রে দেখতে পাচ্ছি। তাপমাত্রা বেড়ে যাওয়ার কারণে স্প্রিঙ্গল হচ্ছে। পাইপের তাপমাত্রা যখন কমে যাবে তখন স্প্রিংটা আপ হয়ে যাবে, এমনকি স্প্রিঙ্গল হওয়া বন্ধ হয়ে যাবে, পিস্টন রাস্তাকে বন্ধ করে দিবে। পাইপের তাপমাত্রা যখন কমে যাবে তখন আবার স্প্রিঙ্গলটি অফ হয়ে যাবে। নিম্ন তাপমাত্রার হিমায়ক পাইপের মধ্যে প্রবেশ করলে পাইপের তাপমাত্রা পরিবেশের থেকে কমে যায়, আর এই চেম্বারটিকে বলা হয় ইভাপোরেটর। নির্দিষ্ট কক্ষে এই তাপমাত্রা বিনিময় করার জন্য একটি ব্লোয়ার ফ্যান ব্যবহার করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্লোয়ার ফ্যান বা রানার ফ্যান। এই রানার ফ্যান ব্যবহার করার মধ্যে রুমের বাতাস এক পাশ দিয়ে প্রবেশ করে এক পাশ দিয়ে বের হয়। আর্দ্র বাতাস থেকে তাপমাত্রা সরিয়ে নিলে আর্দ্রতা পাইপের ঘাম হয়ে পড়তে থাকে। তখন আর্দ্রতার এই পানিকে ড্রেন লাইন দিয়ে ইউনিটের থেকে বের করে দেওয়া হয়। আর ঠিক এইভাবেই একটি রুমকে বা কক্ষকে শীতল করা হয়।